ওষুধটা আছে, এই ওষুধটার নাম হলো মন্টোরেল সিকেট। এই ওষুধটাকে বানায় টর্ক ল্যাবরেটরিজ। এই ওষুধটাতে 60 ml ওষুধ থাকে। এটা একটি বাচ্চাদের সিরাপ। বাচ্চাদের নাক দিয়ে জল ঝরলে, অতিরিক্ত ঠান্ডা লাগলে এই ওষুধটা খাওয়াতে হয় প্রতিদিন রাত্রেবেলায় 5 ml করে। এই ওষুধটার ভেতরে থাকে মন্টেলুকাস সোডিয়াম আর লেবোসেট্রিজিন। লেবোসেট্রিজিন এক ধরনের স্টেরয়েড। মন্টেলুকাস হালকা শ্বাসকষ্টেও খুব ভালো কাজ করে। এই ওষুধটার দাম হচ্ছে 112 টাকা। খুব ভালো ওষুধ। আপনার বাচ্চাদের যদি ঠান্ডা লাগে, নাক দিয়ে জল ঝরে, হালকা কাশি হয়, অতিরিক্ত হাঁচি তুললেও হাঁচি বন্ধ করতেও খুব কাজে লাগে।